তুমি কোনদিন নোটিস করেছো আমাদের হাড়ের ভিতরে কটাস কটাস করে শব্দ হয় কিসের জন্য? বিশেষ করে আঙুলের আঙুল ফুটানোর সময়। তো দেখো, আমাদের হাড়ের ভিতরে এক ধরনের লিকুইড থাকে যার নাম হলো সাইনোভিয়াল ফিউল। এই লিকুইড আমাদের হাড়গুলো সহজভাবে নড়াচড়া ও ফ্লেক্সিবল করতে সাহায্য করে। আর ধরো দুটো হাড় একসাথে ঘষা লাগে তার জন্য হয়ে থাকে। কিন্তু আমরা যখন কাজ বা আঙুল ধরে টানাটানি করি তখন এই লিকুইড লম্বা হতে শুরু করে, আর লম্বা হওয়ার কারণে লিকুইডের ভিতরে বাবল তৈরি হয়, আর বারবার এই আঙুল ধরে মুড়ামুড়ি করার কারণে বাবল ফাটা শুরু করে, আর এরকম পুটকাট পুটপাট করে শব্দ হয়। তারা মনে করো ফুটফাট শব্দ হওয়ার কারণে হাড্ডির সমস্যা হয়, তারা আজ থেকে নির্ভয়ে শুরু করো।